আজ অনেক বছর পর নিজের জন্য খুব কষ্ট হচ্ছে। এমন কষ্ট বিগত অনেক বছর অনুভব করিনি। নিজেকে অনেক বেশি ধোঁকা দিয়েছি আমি। কি আশ্চর্য, কখনো বুঝতেই পারিনি নিজেকে কতটা ঠকিয়ে যাচ্ছি আমি। নিজের নয়ন আয়নাতে কখনো নিজেকে দেখিনি। অন্যকে আয়না বানিয়ে নিজের সৌন্দর্য বিবেচনা করেছি বারংবার। তাই তো আজ নিজেকে চিনতে পারি না আমি। নিজের দিকে তাকিয়ে কখনো যে খুঁজিনি তাকে, কখনো পরিচিত হবার চেষ্টাও করিনি নিজের ভেতরের মানুষটার সাথে। হ্যাঁ, এটা ঠিক যে এক পায়ে পাশাপাশি হাঁটছি সেই জন্ম থেকে, কিন্তু ওর কোনো কথাই কখনো শুনিনি আমি। কখনো কখনো ও আমাকে একলা চলতে বলেছে। যখন সেই কথা শুনে বের হয়েছি, তখন পায়ের চটি জুতাটা ছিঁড়ে গেছে। ফিরে এসেছি ঘরে, কিন্তু জুতাটা পাল্টে ফেলিনি, আবার সেটা মুচিমশাইয়ের কাছ থেকে সারাই করে এনেছি। এখন বুঝতে পারি এটাই ছিল আমার একমাত্র বড় ভুল। ও বলেছিল জুতাটা পাল্টে একটা নতুন জুতা কিনতে। আমি বাড়তি খরচের ভয়ে জুতাটা আর পাল্টাইনি। আমি শুনি নাই ওর কথা, তাই আর পথেও বের হতে পারিনি, ফের যদি সারাই করা জুতাটা ছিঁড়ে যায় সেই ভয়ে। ও আমাকে গলা ছেড়ে গাইতে বলেছে। অনেকবার আমি গাইতে গাইতে থেমে গিয়েছি, কারণ আমি কখনো আমার কানে আমার সুর শোনার চেষ্টা করিনি। ও আমাকে উদ্দাম নৃত্যে মেতে উঠতে বলেছে বারবার। আমি কখনোই প্রশ্রয় দেইনি তাকে, কেননা আমি এই সমাজের ছন্দে তাল মিলিয়ে খালি পায়ে হেঁটেছি অনেকটা পথ। ও বলেছে চলে যাও ধুলিমাখা পথ ধরে তোমার স্বাধীন গন্তব্যে। যাইনি, কারণ বারবার পরাধীনতার বেড়ি আমার জীবনকে বন্দি করে দিয়েছে। ও বলেছে হাসতে, ইচ্ছে মতো কাঁদতে, কিন্তু লোকনিন্দার ভয়ে আমার হাসি ফিকে হয়ে গেছে, আমার কান্না বুকের গোরস্থানে দাফন হয়ে গেছে। ও আমাকে বারবার বলেছে লাল শাড়িতে, খোপায় লাল গোলাপে, কপলের লাল টিপে প্রকৃতির মাঝে মিলে মিশে একাকার হয়ে যেতে। আমি কিছুই করিনি, কারণ আমি অন্য আয়নাতে দেখেছি লালে যে আমি বড্ড বেমানান, ঠিক আমায় মানায় না। একদিন খুব কড়া সুরে বলল, তোর ডাকে যদি কেউ সাড়া না দেয় ডাকিস না আর পিছু। কিন্তু আমি নির্লজ্জের মতো বারবার পিছু ডেকেছি, সাড়া পাইনি। ও আমাকে সব সময় বলতো মন খুলে হাসতে, চিৎকার করে কাঁদতে, নিজের মতো সাজতে, স্বাধীনভাবে চলতে। ও আমাকে বলতো নিজের আয়নায় নিজেকে দেখতে। ও আমাকে বলতো মুক্ত পাখির গান শুনতে, পাহাড়ের মতো মাথা উঁচু করে আকাশের সাথে মিশে যেতে, পায়ে পরাধীনতার বেড়ি খুলে চঞ্চলতায় মাততে, রং বেরঙের ফুলের মালায় নিজের মতো সাজতে, নিজের হাতে নিজের দু চোখ ছুঁয়ে দেখতে। লাভ হয়নি, ওর কোনো কথাই আমি শুনিনি, ঠিক একতরফা প্রেমের মতো। ওর প্রেমে আমি কখনোই পড়িনি, বরং বারবার অবহেলায় অপমানে ভরিয়ে দিয়েছি। তারপরও আমাকে ছেড়ে যায়নি ও। ওকে ছাড়তে চেয়েছি আমি 1000 বার,
আজ বড্ড অবেলায় বেহার মতো দাঁড়িয়ে ওর সামনে। জানি ও আমাকে ফেরাবে না, কেননা ও আমার মতো অতটাও নির্দয় নয়। হ্যাঁ, আজ অনেক বছর পর খুব কষ্ট হচ্ছে, নিজের আয়নাটা খুব ঝাপসা মনে হচ্ছে। আজ খুব সংশয় হচ্ছে, ও কি আবার আগের মতো আমায় সুমন্ত্রণা দিবে? ও হ্যাঁ, আমার সেই ঘুম জাগানো পাখিটার পরিচয় দেইনি এখনো। অনন্তকালের না ছেড়ে যাওয়ার সঙ্গীও আমার। সে আর কেউ নয়, সে আমার সত্তা, আমার ভেতরের ইচ্ছা মানব। আমার সাথেই যার জন্ম, আমার সাথেই তার ধ্বংস। একরকম রাতের আধার শেষের পরে দিনের আলো ফোটার মতো। সে আমার সমাপ্তিতেই শিরোনাম, একমাত্র আমিতেই পরিপূর্ণ। সে শুধু আমার মাঝের আমি।